হ্যালো ফ্রেন্ডস, প্যাশন উইথ সোনা অ্যান্ড সোমা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রবি ঠাকুরের প্রিয় চিকেন রসগোল্লার রেসিপি। আজ 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন। তাকে জানাই সহস্র কোটি প্রণাম। আশা করি আমার এই রবি ঠাকুরের প্রিয় রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটা আমি পূর্ণিমা ঠাকুরের বই থেকে পেয়েছি। রবীন্দ্রনাথ যখন দেশভ্রমণে যেতেন তখন নৌকার মাঝিমাল্লারা এই ধরনের মুরগির রান্না তাকে করে দিতেন, আর তিনি এই ধরনের রান্না খেতে বেশ ভালোবাসতেন। এইরকমই লেখা পূর্ণিমা ঠাকুরের বইতে আছে। সেই বই থেকেই এই রেসিপিটা আমি পেয়েছি, আর সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রথমে আমি 550 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর যে কড়াইটাতে আমি রান্না করব সেই কড়াইটার মধ্যেই একেবারে দিয়ে দিয়েছি। এবার এতে আমি দেব 1 টেবিল স্পুন রসুন বাটা। এই রান্নাটাতে রসুন বাটা একটু বেশি লাগে, এতে কিন্তু আদা লাগে না, শুধু রসুন বাটাই লাগে। এবার দেব হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর নুন। এগুলো সব 1 টেবিল স্পুন করে আছে, মাংসের পরিমাণ বুঝে আপনারা দিয়ে দেবেন। আর দেব ফেটিয়ে রাখা টক দই। টক দই আছে 3 টেবিল চামচ। টক দইটাও আমি খুব দিয়ে দিলাম। আর দেব টমেটো পেস্ট। একটা বড় সাইজের টমেটোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে টমেটো কুচিও দিতে পারেন। আর দেব পেঁয়াজ কুচি। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা মুখ চিড়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আর এতে আমি আলু দেব। আলুগুলোকে খোসা ছাড়িয়ে 2 টুকরো করে কেটে নিয়েছি, এই আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু খুব সহজ, একবারে সমস্ত কিছু দিয়ে মেখে বসিয়ে নিলেই ব্যাস হয়ে যায়, আর খেতে কিন্তু দারুণ লাগে। আলুগুলোও আমি দিয়ে দিলাম। এবার দিলাম 1 টেবিল স্পুন ঘি। পুরো রান্নাটাই কিন্তু ঘিতে লেখা আছে। আমি স্বাস্থ্যের কথা মাথায় রেখে ঘি আর সাদা তেল মিশিয়ে রান্নাটা করছি। আপনারা ইচ্ছা করলে পুরো রান্নাটা কিন্তু ঘিতেও করতে পারেন। 1 টেবিল স্পুন ঘি দিলাম, আর দেব 1 টেবিল স্পুন সাদা তেল। চটজলদি কিন্তু রেসিপিটা হয়ে যায়, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। সাদা তেলও আমি দিয়ে দিলাম। এবার আমি সমস্ত কিছু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়াটাই হচ্ছে আসল কাজ। সমস্ত মশলা দিয়ে মেখে নিতে হবে। এতে কিন্তু ধনে জিরেরও কোনো কথা লেখা নেই। ধনে জিরের গুঁড়ো না দিলেও কিন্তু টেস্টটা অসাধারণ হয়। আপনারা একদিন বাড়িতে করবেন, করে নিজেরা তৈরি করে রেসিপিটা খেলেই বুঝতে পারবেন যে কত ভালো লাগে। সমস্ত কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি, দেখুন। আর এই রান্নাটা বসিয়ে দিয়ে আপনারা কিন্তু অন্যান্য কাজও করতে পারেন, শুধু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। দেখুন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু মাংসের নানা রেসিপি দেওয়া আছে, সেগুলোও আপনারা কিন্তু দেখে নিতে পারেন। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার 15 মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। আপনারা 15 মিনিট রেস্টে নাও রাখতে পারেন, তবে রেস্টে রেখে দিলে মাংসের টেস্টটা খুব ভালো হয়, আর রান্নাটাও কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। 15 মিনিট বাদে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি, মানে গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি কড়াইটাকে ঢেকে রেখে দেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে 10 মিনিটের মতো কড়াইটাকে ঢেকে রাখবো। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন চিকেন থেকে কিন্তু আস্তে আস্তে তেল, জল সমস্ত কিছু ছাড়তে শুরু করে দিয়েছে। টক দই, টমেটো বাটা সমস্ত কিছু দিয়ে মেখে রেখেছিলাম বলেই কিন্তু আস্তে আস্তে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। এখনই কিন্তু অলরেডি সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। যখন বাড়িতে করবেন তখন নিজেরাই কিন্তু বুঝতে পারবেন। খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিয়ে আবার কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু অনেকটাই আমার সেদ্ধ হয়ে গেছে।
অনেক জল উপরে উঠে এসেছে, তেলও উপরে উঠে এসেছে। চিকেন কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হতে শুরুই করে দিয়েছে। চিকেন আলু সমস্ত কিছুই কিন্তু আমার সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। শুধু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন চিকেনটা আমি খুন্তি দিয়ে দেখে নিলাম, অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আলুটাও দেখে নিচ্ছি, বেশ আলুটাও অনেকটা কিন্তু সেদ্ধ হয়েই এসেছে। সমস্ত কিছুকে আমি ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন 5-10 মিনিট বাদে বাদে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ব্যাস এইটুকুই কাজ, তাছাড়া কিন্তু আর কোনো কাজ নেই। আবার আমি কড়াইটাকে ঢেকে রাখলাম 10 মিনিটের মতো। 10 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন এবার কিন্তু সুন্দরভাবে ঘিটা উপরে উঠে এসেছে, একটা কালার কিন্তু চলে এসেছে মাংসে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। সুন্দরভাবে ঘি উপরে উঠে এসেছে আর খুব সুন্দর কিন্তু স্মেল দিচ্ছে। চিকেন প্রায় কিন্তু আমার কষানো হয়েই এসেছে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। দেখুন আমার কিন্তু ফাইনালি চিকেনটা দারুণভাবে কষানো হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে দেখলেন তো। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আমি রান্নায় সবসময় উষ্ণ গরম জলই ইউজ করি, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা আপনাদের গ্রেভির পরিমাণ বুঝে জল দিয়ে দেবেন। আমি পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে দিলাম। ব্যাস এবারই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে আর 5-10 মিনিটের মধ্যেই। এবার আমি গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে কড়াইটাকে আর মিনিট 5 মতো ঢেকে রাখবো। 5 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার আমি দেব 1 টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। ব্যাস আমার রান্নাটা কিন্তু তৈরিই হয়ে গেল, এক চিকেন রসগোল্লা। খুব সুন্দর কিন্তু স্মেল বেরিয়েছে। গরম মশলার গুঁড়োটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কড়াইটাকে ঢেকে 10 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি চিকেন রসগোল্লা সার্ভ করে দেবো। দেখুন আমি চিকেন রসগোল্লা সার্ভ করে দিয়েছি। এটা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, নান সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগবে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রেসিপিটি প্রচুর শেয়ার করার অনুরোধ রইল আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।